হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ফার্স্ট টাইম আমি আমার লাইফে আসা। এইভাবে আমি কখনো আসিনি। অ্যাকচুয়ালি আজকে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার অনেক পাখি পালার অনেক শখ। ছোটোবেলা থেকে এটা আমার শখ। আমি আমার একটা কিছুদিন আগে আমি একটা ককাটেল জোড়া কিনেছি। দেন আজকে ফাইনালি আমার ককাটেল পাখি কিছুদিন আগে ডিম দিয়েছে। আজকে ফাইনালি একটা বাচ্চা হয়েছে আমার ককাটেল। দেন আমি খুব এক্সাইটেড। আমি অ্যাকচুয়ালি আপনার বাচ্চাদের বাচ্চাগুলোকে দেখাইতে চাই, এত কিউট। এই হচ্ছে আমার পাখি। দেন এই তার কিউট একটা বেবি, এত কিউট বেবিটা, খুবই কিউট, কি বলবো। আমি নিজেই এক্সাইটেড। ফার্স্ট টাইম আমি অ্যাকচুয়ালি ককাটেলের বেবি দেখছি। এইভাবে ওদেরকে কখনো দেখা হয় না। বেবিটাকে আমি এখন পর্যন্ত দেখিনি। মানে জাস্ট বেবি দিয়েছে এইটুকুই বুঝতে পেরেছি। আজকে ফার্স্ট দেখছি ওরা অনেক ভয় পাচ্ছে এই জন্য। আমার আরও পাখি আছে। জান আমি এটা হচ্ছে ওরা জোড়া, খুব ভয় পাচ্ছে ওরা এভাবে। কিউট বেবি। যাই হোক, আমার আরও পাখি আছে, আমি ওইগুলো আপনাদেরকে আরেকদিন দেখাবো। আমার আর একটা পাখি বেবি দিয়েছে, আমি হচ্ছে এই আরেকদিন আপনাদেরকে দেখাবো অবভিয়াসলি।